তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা কেটে কুটে দেখবেন না, একটানা দেখবেন। অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে, আর অনেকটাই ভালো লাগার ব্যাপার আছে। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা না কেটে পুরো দেখো, ভালো লাগবে। আজকে সম্পূর্ণ অন্যরকম মাছ ধরার ভিডিও বানাচ্ছি। আজকে অতিরিক্ত হাওয়া আর ঢেউ হচ্ছে, তাই নৌকো নিয়ে বেরোয়নি। আজকে ড্যাঙা দিয়ে মাছ ধরে দেখাবো কিভাবে মাছ ধরে, আর কি মাছ পেলাম সেটা দেখাবো। আর আমাকে অনেক বন্ধুরা কমেন্টস করে বলেছে যে দাদা একটু ড্যাঙা দিয়ে মাছ ধরে দেখাবে, তাই আজকে ড্যাঙা দিয়ে মাছ ধরে মাছ শিকার করে দেখাবো তোমাদের ভালো লাগার জন্য সব কিছু করতে পারি। তাই আজকে আমি দেখাবো ড্যাঙায় বসে কিভাবে মাছ শিকার করে। তাই পুরো মানে এর যে মাছ ধরার সেটআপটা, ফিশিং সেটআপ, সেটা আজকে পুরো তুলে ধরবো আপনাদের মধ্যে। আপনারা ভালো করে যত্ন সহকারে মনোযোগ দিয়ে দেখুন, অনেক কিছু ভালো লাগার ব্যাপার আছে। আর আপনাদের টাইম পাস করতে হলে এইরকমভাবে সময় কাটাবেন। গঙ্গার পাড়ে এসে দেখবেন একটা ন্যাচারাল ওয়েদার, একটা ন্যাচারাল ভিউ। আর গঙ্গা হচ্ছে মায়েরই মতন, তাই মায়ের সামনে সবসময় ভালো লাগে। সর্বদাই মা ভালো, তাই মার কাছে সবসময় ছুটে যাই। মার কাছে গিয়ে মন সবসময় হালকা হয়ে যায়। তাই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো কিছু স্কিপ করবেন না, কাটবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। হ্যালো বন্ধুরা, ভালো আছেন আশা করি। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছেন গাছের পাতা কেমনভাবে নড়ছে। নৌকো নিয়ে আসা সম্ভব না, প্রচণ্ড ঢেউ হচ্ছে জলে। তাই আজকে আমি ফ্রি আছি, ফাঁকা আছি বলে আজকে চলে এসেছি ড্যাঙা দিয়ে মাছ ধরতে। তো বন্ধুরা বলে সব সময় কমেন্টস করে যে ড্যাঙা দিয়ে মাছ ধরলে খাই কি না। তো আজকে দেখাবো ড্যাঙা দিয়ে মাছ ধরলে খাই কি না। শীতকালে খাই না যদিও, তবু আমরা রোজ রেগুলার যেহেতু মাছ ধরি গঙ্গায়, সেহেতু ব্যাপারটা আমাদের কাছে একটু অন্যরকম, পেলেও পেতে পারি দুই একটা। তাই আজকে আমরা দেখাবো গঙ্গায় ড্যাঙা থেকে মাছ ধরে। এত পরিমাণে হাওয়া দিচ্ছে আর ঢেউ হচ্ছে জলে, যার জন্য নৌকো নিয়ে আসিনি আজকে দেখাবো ডাঙা দিয়ে মাছ ধরে। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জোয়ার এখনও হয়নি, কিন্তু আমি এসে বসে আছি অনেকক্ষণ আগে থেকেই। একবার দেখিয়ে দিই, এই যে জোয়ার এখনও হয়নি, জল অনেক নিচে, জোয়ার এখনই হয়ে যাবে। আমি তাই ছিপ রাখার জন্য আমার 3খানা স্টানের দরকার। আমি স্টান নিয়ে আসিনি, তাই আমি গাছের ডাল ভেঙে 3টে স্টান বানাবো ছিপ রাখার জন্য, দেখবেন। তো বন্ধুরা আমি এইগুলো জোগাড় করে ফেলেছি। এগুলো আমার 3খানা ছিপ এর উপরে রাখবো মাটিতে গেঁথে।
ভিডিও দেখে যারা, তারা কমেন্টস করে যে ডাঙা থেকে মাছ ধরার জন্য রেকর্ডিং মানে রিকোয়েস্ট করে ডাঙা থেকে মাছ ধরে দেখানোর জন্য, বুঝেছো? ওই জন্য আমি আজকে ডাঙায় বসে মাছ ধরে দেখাচ্ছি। বন্ধুরা, জায়গাটা পরিবর্তন করলাম। ওই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে বসে আটকাচ্ছে, কারণ ওইখানে পুরো লোহার জাল ফেলা আছে ইমামবাড়ির পিছন দিকটা। যার জন্য এই জায়গাটায় এসে বসলাম। এই জায়গাটা কাতি মাটি আছে, জাস্ট টাইম পাস করা, বন্ধুদের আনন্দ দেওয়ার জন্য, তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তাই আমি নতুন জায়গায় বসলাম। এই জায়গাটায় বসছি, বাঁধবে কম, কারণ মাটি খাড়া ভাঙন আছে এই জায়গাটায়। মাছ খাওয়ার কথা, কিন্তু বর্ষাকালে এই জায়গাটায় মাছ 100% হবে। এখন শীতকালে নাও হতে পারে, তাও বসে টাইম পাস করবো। আমরা প্রথম টোপটা দিলাম, প্রথম টোপটাই মাছে খেয়েছে, কিন্তু কিছু বেঁধে গেছিলো, ওঠেনি। নেক্সট টোপ আবার ফেলবো। হাওয়া প্রচণ্ড দিচ্ছে, 3টে ছিপ ফেলা যাচ্ছে না। 2টো ছিপ ফেলেছি, দুটোতেই মাছে ঠোকরেছে, কিন্তু মাছ ওঠেনি এখনো। তাই তো চা ফা খেয়ে নি। চা খেয়ে নিচ্ছি, ঠান্ডা ভালোই লাগছে, হাওয়া প্রচণ্ড হাওয়া দিচ্ছে। মাছ খেয়েছে, দুবারই মাছ খেয়েছে।
হাওয়া কেমন দিচ্ছে আর ঢেউ কেমন হচ্ছে বলো। পায়ে বেঁধে সব সুতো ছিঁড়ে গেছে। আর কতগুলো আছে গো? আর 4-5খানা। একটা ভোলা মাছ পেয়েছি। একটা ভোলা মাছ বউনি হয়েছে। ভোলা খুলে গেল বন্ধু, খুলে গেল মাছটা। দেখতেই পাচ্ছেন মাছ একটা বেঁধেছিল, চিংড়ি মাছ খুলে গেল। ডাঙা থেকে মাছ ধরা খুব অসম্ভব। তো দেখলেন আজকে মাছ ধরার অভিযান, শিকার আজকে করলাম। শিকারি ডাঙা থেকে একটা ভোলা মাছ ধরে শিকার করলো। তো আজকে নৌকো নিয়ে বেরোয়নি, এই ঢেউয়ে নৌকো নিয়ে বেরোলে নৌকো ডুবে যাবে বন্ধুরা। ছোট নৌকো, আমাদের তো ডুঙি নৌকো, চিংড়ি মাছ ধরার জন্য ছোট নৌকোই দরকার। আর এই স্রোতে হাওয়ায় নৌকো দাঁড়াবে না, আর এই যে ঢেউতে জল উঠে যাবে নৌকোয়। তাই আজকে ডাঙা থেকে ফেলছি। ডাঙা থেকে আজকে মাছ একটা ভোলা মাছ ধরেছি। টাইমটা কেটে গেল, টাইমটা ভালোই পাস করলাম আমি। তো আপনারাও ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি মাছ ধরতে চান তাহলে এরকম সুন্দর গঙ্গার পাড়ে এসে বসবেন, দেখবেন ন্যাচারাল ওয়েদার। হাওয়াও যদি দেয়, হাওয়াটাও দারুণ লাগে। গরমকালের হাওয়াটা একরকম লাগে আর শীতকালের হাওয়াটা একরকম লাগে। আমার তো শীতকালের হাওয়াটা সবথেকে বেশি লাগে। ঠান্ডার মধ্যে ঠান্ডা হাওয়া, এর মজাটাই আলাদা বন্ধুরা। দেখতে পাচ্ছেন কেমন ঢেউ হচ্ছে বন্ধুরা, দেখুন
আবার একটু চা খেয়ে নিই। তো বন্ধুরা, আজকে সময়টা ভালোই কাটলো। আজকে 1:15-তে জোয়ার হয়েছে, কিন্তু আমি 1:30 2 দিকে বসেছি। জোয়ার হওয়ার পরে অনেকটা পরেই বসেছি, ভাটার সময় এসেছি। তাই আমি ইমামবাড়ির পিছন দিক দিয়ে এসেছিলাম, এটা ইমামবাড়ির পিছন সাইড। তো আমি মাছ ধরতে বসেছিলাম, একটা মাত্র ভোলা মাছ পেয়েছি। কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সময় কাটাতে গেলে গঙ্গার পাড়ে এসে বসো, মাছ ধরো, দেখতে পারবে, মনটা হালকা লাগবে। গঙ্গার ন্যাচারাল একটা ওয়েদার, খুব সুন্দর ভিউ পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা ভিউ, ন্যাচারাল জিনিসটা গঙ্গার পাড়ে আসলেই বোঝা যায়। দারুণ একটা ওয়েদার। তো আজকে মাছ ধরা এখানেই শেষ করব আজকে, কারণ সন্ধ্যা হতে যাচ্ছে, এখন অনেকটাই বেজে গেছে, প্রায় 4টে বাজে। তাই আমি উঠে বাড়ি চলে যাব। দেখতেই পাচ্ছেন গঙ্গার পাড়ের একটা সৌন্দর্য, ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক সৌন্দর্যটাই আলাদা। আর আমি এমনি আগেও বলেছি আমি গঙ্গাকে খুব ভালোবাসি, মা গঙ্গা মায়েরই মতন। তো আমি সময় থাকলে আমি অন্য কোথাও না গিয়ে আমি গঙ্গার পাড়ে বসে সময়টা কাটাই। আজকে প্রচণ্ড ঢেউ হচ্ছে, নৌকো নিয়ে আসিনি, তার জন্য ডাঙা থেকে বসে সময় কাটালাম। আপনাদের আনন্দ দেওয়ার জন্য একটা ছোট্ট করে ভিডিও বানালাম। ভিডিওটা দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হন বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো আজকের মতন, তো বন্ধুরা আজকের মাছ ধরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না কিন্তু। কারণ আজকে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের ব্যবহার আর তোমাদের উৎসাহের জন্যই এই ঠান্ডার মধ্যে, এত হাওয়ার মধ্যে আমি ভিডিও বানাতে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো প্রত্যেকে একটা অন্তত যা পারো তাই একটা কমেন্টস করে জানিও বন্ধুরা। তো আজকে আমি সারাটা দিন, মানে 12:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, 1:30টায় জোয়ার হয়েছে, 1:15-তে জোয়ার হয়েছে। তো আমি সেই থেকে এখন 5টা বাজতে যাচ্ছে, আমি সেই থেকে বসে আছি। আমি নৌকো নিয়ে বেরোলে অনেক মাছ ধরতে পারতাম এতক্ষণে, কিন্তু আমি ডাঙায় বসে আজকে দর্শকদের, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের জন্য ডাঙায় বসে আজকে মাছ ধরে, আজকে আমি ডাঙায় বসে মাছ ধরে দেখালাম যে কি পাই। তা আমি মাছ ধরতে আসলে খালি হাতে যাই না, কিছু না কিছু অন্তত পাই। মানে চিংড়ি হোক, ভোলা হোক, যাই হোক, রিটা মাছ হোক, যাই হোক, আর মাছ হোক। এর আগেও শীতকালে একটা 8 কিলো ওজনের আর মাছ ধরেছি। আমার ইউটিউবে 8 কিলো ওজনের গঙ্গায় বড়শিতে ধরা পড়লো 8 কিলো ওজনের আর মাছ, সেই ভিডিওটা আছে, দেখে নেবেন। শীতকালে আমি ডাঙা থেকে বসেই 8 কিলো ওজনের আর মাছ ধরেছিলাম। তো আজকে আমি শুধুমাত্র ডাঙায় বসে মাছ ধরছি আপনাদের ভালোবাসার জন্য। তো আপনারা প্রত্যেকে একটা রিকোয়েস্ট, এই ছোটো ভাইটার রিকোয়েস্ট, একটা অন্তত কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো বন্ধুরা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরের ভিডিও বানাবো, একটা পরের ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা ভালো থাকবেন। ঢেউটা প্রচণ্ড ঢেউ, ঢেউটা দেখাচ্ছি আমি। চাও নিয়ে এসেছিলাম আজকে ঠান্ডার মধ্যে, চা। মাছ খায়, সব খায়। এত বড় গঙ্গা, মাছ খাবে না? এই শ্যাওলা দিয়ে টোপ করে না।